छात्र छात्री आज आम क्लास टेनर विज्ञान आलोचना करम्बर चेप्टार एसिड खार और लवण एसिड खार और लवण विषय आम आलोचना कर एसिड बेस एंड सॉल्ट एसिड प्रथम तुम लोग कईटाम बस्तु गुरुत्वपूर्ण बस्तु जान ला एसिड की खार की लवण की जान लगे तार पास इन विषय तुम लोग जानवे प्रथम एसिड एसिड तो हल किसान द्रव्य आज कि जलिय द्रव कि एच प्लस आयन सृष्टि तुम लोग क्या जीवर द्रव्य जलिय द्रव एच प्लस आयन सृष्टि कर एसिड क्या हम और एसिडे एसिड धर्म आज एसिडे रंगा लिटमास नीला कर एसिडे तुम जो हुआ तेने लगे एसिड नाखा एसिड तो आम टेगा टेगा लगे कि एसिड बहुत फल फल मूल कि थे एसिड थके जनेकवा लेमु टेगा थके रबाब टेगा थके तेतली टेगा थके इत्यादि धरण टेगा जतियों बस्तु कि थे एसिड थके खार खार तो हल जलिय द्रव को माइनास आयन मुक्त कर जीवर द्रव्य तुम लोग खार डेफिनेशन तो लिखा कि लिखा जीवर द्रव्य जलिय द्रव एच प्लस आयन सरी ओ एच माइनास आयन मुक्त करे ताकि को हम खार बुली कहा हम तुम लोग खार जो धर्म जाना तेहले खारे कि नीला रंगा लिटमास नीला कर नीला लिटमास एसिडे कि नीला लिटमास रंगा कर और खारते रंगा लिटमास नीला कर तार पास खार हवा कि तीता हवा टेहा और खारे कि जलिय द्रव ओ एच माइनास आयन मुक्त कर तुम लोग परीक्षा आए जो एसिड और खार मजद पार्थक्य लिखा मैं ये लिखी दीम तुम लोग आज जास्ट आरम्भ करेप्टार इार विषय अलग जानवे देखा एसिड और खार मजदूर आम विक्रिया दूँ कि उत्पन्न हम प्रथम तुम लोग जान ला जो एसिड कौन दिया हाइड्रोजेन क्लोराइड हाइड्रोजेन क्लोराइड एट एसिड तार पास एच टू एसओ फोर तमाना सालफ्यूरिक एसिड ये एसिड इनको नाना धरण नाइट्रिक एसिड ये कि एसिड एसिडिक एसिड नाना धरण एसिड आस तमाना एच हाइड्रोजेन थका कि एसिड तार पास थको कि सोडियम हाइड्रोक्साइड मैग्नेशियम एम जी सरी एम जी ओ एच मैग्नेशियम हाइड्रोक्साइड कैल्सियम हाइड्रोक्साइड ये कि खार ओ एच ग्रुप जो थे कि मन रखा खार ओ एच ग्रुप आज तमाना कि खार और एसिडर फ्लेम कि एच थे माइनास हाइड्रोजेन प्लस एच प्लस आय मुक्त कर तार पास एच टू एसओ फोर एक हल माइनास टू और ये हल प्लस टू ठीक है जलिय द्रव एच प्लस आयन मुक्त आम एसिड और खार मजद विक्रिया दूँ तुम लोग जान ला एसिड और खारे विक्रिया उत्पन्न कर सदा लवण और पानी उत्पन्न कर तुम लोग भलक नोट कर एसिड और खारे विक्रिया उत्पन्न कर लवण और पानी एग्जाम्पल देखा कि हाइड्रोक्लोरिक एसिड और जिको खार सोडियम हाइड्रोक्साइड
হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইডের মাজত যদি বিক্রিয়া করব দিয়া হয় তাহলে কি উৎপন্ন করব আমি জানো ইয়া উৎপন্ন করবলে কি উৎপন্ন হব অথবা লবণ উৎপন্ন হব আর কি হব পানি উৎপন্ন হব লবণ মানে সোডিয়াম ক্লোরাইড এই সোডিয়াম আর ক্লোরিন একসাথে হব তাহলে সিএল প্লাস ওএইচ আছে আর কি বাকি আছে এইচ আছে তাহলে আমি কি লিখিব পারো H2O দেখা এই দুটা বিক্রিয়া করে কি উৎপন্ন করিছে এইটো এটা লবণ সোডিয়াম ক্লোরাইড এটা লবণ আমি যেটো খোৱা লবণ ব্যৱহাৰ কৰো সোডিয়াম ক্লোরাইড আৰু এইটো এটা কি পানী H2O পানী এনেকুৱা আৰু এটা ধৰা সোডিয়াম HCl যদি আকৌ আমি ম্যাগনেসিয়াম ধরা যাম জি ওএইচ ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের লগত আমি যদি বিক্রিয়া করি বুঝি তাহলে কি উৎপন্ন হব ম্যাগনেসিয়াম ক্লোরাইড উৎপন্ন হব যাম জি সিআর টু ম্যাগনেসিয়াম ক্লোরাইড এটি এটা লবণ আর কি উৎপন্ন হব লাগিব পানি ধরা ইয়াতে হাইড্রোজেন আছে আর ইয়াতে দুটা আছে সেটা আছে দুটা আর তাহলে কি হব পানী উৎপন্ন হব গতিকে এখানে আছে কি এসিড আর লবণের মাজত করা বিক্রিয়া এবার এবার আমি কি দিছো এসিড তার বলে দেখা এসিডের ডেফিনেশন তো দিছো কি জীবর দ্রবয় জলীয় দ্রবত এইচ প্লাস আয়ন মুক্ত করে তা এসিড বলে হ্যাঁ জীবর দ্রবয় কি করে জলীয় দ্রব এইচ প্লাস আয়ন মুক্ত করে তা কি কোয়া হয় এসিড বলে যেনে এসিআল এসিআল মিন্স হাইড্রোক্লোরিক এসিড তারপর কি আছে এইচ টু এসও ফোর সালফিউরিক এসিড খালি তারপর কি দিছে খার খারের ডেফিনেশন তো কি জীবর দ্রবয় জলীয় দ্রব ও এইচ মাইনাস ইয়াত মাইনাস দিছো OH minus ion মুক্ত করে তা ক্ষার বলে ক্ষার বলে যেনে সোডিয়াম হাইড্রোক্সাইড এবিধ ক্ষার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এম জি ও এইচ ফর টু কারণ এম ম্যাগনেসিয়ামের জোসুতা দুই তার মানে এম জি ও এইচ ফর টু দিয়া হয় আদি এবিলাক কি ক্ষার এবার আমি কি দিছো এসিডর ধর্ম এসিডর তোমালোকৰ পৰীক্ষাত আহে এসিডর দুটা বা এটা ধর্ম লিখা তোমালোকে কি লিখিব লাগিব এসিডে লীলা লিটমাস কাগজর বরণ প্রমাণ হয় লিটমাস এবিত কি প্রাকৃতিক সূচক লিটমাস কাগজটো কি সূচক এই সূচকর বরণ কি করে যদি লীলা থাকে কি করিব প্রমাণ করিব তাহলে যদি এসিড হয় তাহলে লীলা লিটমাস দিলে রঙা হয়ে যাব তাহলে তোমালোকে ভাবিব কি এটো এসিড তারপর এসিডে এসিডর বোয়াত কি এঙা এসিড খালে কেনেকুৱা লাগে এঙা লাগে এসিডে জলীয় দ্ৰৱত এইচ প্লাস আয়ন মুক্ত কৰে এসিডে কি কৰে জলীয় দ্ৰৱত এইচ প্লাস আয়ন মুক্ত কৰে ইয়াৰ পিছত এবাৰ হ'ল খাৰকৰ ধৰ্ম খাৰকৰ ধৰ্ম কি এক নম্বৰত কৈছে খাৰে ৰঙা লিটমাছ কাগজ কাগজ নীলা কৰে খাৰে কি কৰিব ৰঙা লিটমাছ কাগজ কি কৰিব নীলা কৰিব খারপর হওয়া চিতা বাক্যে হারে কি চিতা বাক্যে হা তারপর খার খারে জলীয় দ্রব ও এইচ মাইনাস আয়ন মুক্ত করে খারে কি করব জলীয় দ্রব ও এইচ মাইনাস আয়ন মুক্ত করে তারপর নেক্সট প্রশ্ন কিছু কি ঘানেদ্রিক সূচক থাক বলে ঘানেদ্রিক সূচক কি দিছে জীবর পদার্থর আম্লিক আর ক্ষারকীয় মাধ্যমের গন্ধর পরিবর্তন ঘটে সেইবর কি বলে গ্রামদিক সূচক বলে এটি আছে কি কিছু পদার্থ আছে কি ক্ষারকীয় বা আম্লিক মাধ্যমত কি হব গন্ধর পরিবর্তন ঘটি যায় আর সেইবর কি কোয়া হব গ্রামদিক সূচক ইয়ার পিছর প্রশ্নটি দিয়ে আস এবার কোশ্চেনটো হল দুবিধ প্ৰাকৃতিক সূচক আৰু কৃত্ৰিম সূচকৰ নাম লিখা
তুমি প্রাকৃতিক আৰু দুবিদ কৃত্ৰিম ভূচকৰ নাম লিখিব লাগে এনসাৰটো কি আছে দুবিদ প্ৰাকৃতিক ভূচক হল লিগমাস আৰু হালধি লিগমাস আৰু হালধি হল প্ৰাকৃতিক ভূচক আৰু দুবিদ কৃত্ৰিম ভূচক হল মিথাইল অৰেঞ্জ এবিধ কৃত্ৰিম ভূচক আৰু ফিনলফথেলিন এটা প্ৰাকৃতিক ভূচক এবাৰ প্রশমন বিক্রিয়া কাক বলে উদাহরণ দিই কি লিখিছো এসিড আর ক্ষারে বিক্রিয়া করি এসিড আর ক্ষারে বিক্রিয়া করি লবণ আর পানি উৎপন্ন করে এসিড আর ক্ষারের মাজত যদি বিক্রিয়া করব দিয়া হয় তাহলে কি হব লবণ আর পানি উৎপন্ন হব এই বিক্রিয়া কি কোয়া হয় প্রশমন বিক্রিয়া বলে এই বিক্রিয়া কি কোয়া হব প্রশমন বিক্রিয়া জানা উদাহরণ দিব কেছে মানে এসিএল হাইড্রোক্লোরিক এসিড প্লাস এনএওএইচ সোডিয়াম হাইড্রোক্সাইড এবি খার এই এসিড আর খারে বিক্রিয়া করি উৎপন্ন করিব সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি সোডিয়াম ক্লোরাইড লবণ আর পানি উৎপন্ন গতিকে আজি আমি এসিড আর খার এসিড খার আর লবণ চ্যাপ্টার টু আজি ইহলকে সামৰিছোঁ ইয়াৰ পিছত ভিডিঅ'ত আমি আকৌ লগ পাম গতিকে মোৰ চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ল'বা আৰু তোমালোকৰ বন্ধু বান্ধৱৰ মাজত শ্বেয়াৰ কৰি দিবা ধন্যবাদ।